মানে এখন বিষয়টা কি হচ্ছে, এখন কিন্তু আমরা বাইরে থেকে এটা কন্ট্রোল করতে পারতেছি। জি জি জি, বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন, প্লাস দেখতে পারবেন। যারা অ্যাকচুয়ালি ওই ডাবল ডোর ফ্রিজটা নিতে চান একদম বেস্ট প্রাইজের মধ্যে, সেটা কিন্তু পারস ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা একটু নক দিয়ে রাখবেন। হ্যাঁ, জি। এবং কি ভাই, এই দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু লক আছে মামুন ভাই। হ্যাঁ, রাইট, লক খুবই সিস্টেম দরকারি আছে। জিনিস। কথা দিলাম, যদি কেউ বলতে পারে যে ভাই এটা কি ফুল, এই ফুল যদি সে বলতে পারে, আমরা গিফট দিয়ে দিব ইনশাআল্লাহ। গিফট দিয়ে দিব। সাইডে যে পকেটগুলো আছে না, এটা দেখেন অনেক ভাই, অর্গানাইজ করা কিন্তু। আপনি ডোরের পকেটে যদি রাখতে চান কিছু, আপনি এর ভিতরে রাখে শেষ করতে পারবেন না। দেখেন শেষ করতে প্রত্যেক কিছু পারবেন না। দেখেন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন, আমি চাকা। দেখাই দিচ্ছি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন, চাকা দেওয়া আছে, ঠিক আছে। পেপারিস ফ্রিজ আপনার অনেক কিছু পানি টানি অথবা আপনার কোক, 7 আপ, পেপসি, প্রাণাপ সব ব্যবহার করতে চান, তারা কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করতে পারে। এটা দেখেন, আপনি ডয়ারগুলো দেখেন কত বড় বড়, দেখছেন ডয়ারগুলো? ডয়ারগুলো আসলে অনেক বড় বড় করছে। ডয়ার জায়গা দেখেন ভাই, দেখছেন? মানে হিউজ করছে ভাই। ভাইয়ারে কি ইজিলি ঢুকাই দেওয়া যাবে না? একদম ইজি। একদম মামুন ভাই, একদম 2 খন্ড করে ঢুকাই দিবেন খালি। রাইট, ঠিক আছে ভাই। তো আমারও পারবেন, দুটোই ঢুকাই দেওয়া ভাই। যাবে। একটা ভিতরে আপনি ঢুকবেন, একটা ভিতরে আমি ঢুকবো ভাই, তাও জায়গা থাকবো ভাই, বুঝছেন? সিরিয়াসলি এই দেখেন আপনি একটু। আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম ব্র্যান্ড নিউ আরো একটা ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু আমি আছি ভিশনের অফিসিয়াল শোরুমে, আর থাকবে ফ্রিজের উপর সব ধামাকা অফার। আর আমার সামনে দেখতেছেন পারস ভাইকে। পারস ভাই কিন্তু ওয়েট করতেছে ধামাকা দেওয়ার জন্য। পারস ভাই, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? ভাই ভালো আছি। আর বর্তমানে ফ্রিজের যে অবস্থা ভাই, প্রাইস তো বেড়ে যাচ্ছে। সো ভীষণের কি অবস্থা ভাই? ভাই প্রাইস বেড়ে গেলে কি পারস ভাই আছে না, পারস ভাই একদম পানির দাম করে দিবে, ঠিক আছে? Right. একদম হোলসেল প্রাইস নিতে পারবেন আমাদের কাছ থেকে। শুধু ফ্রিজেই না, আপনার সামনে কিন্তু রমজান মাস চলে আসছে, আপনার প্রাইস বাড়ার আগে আগে অবশ্যই চলে আসতে হবে ভীষণ শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা মিরপুর কালচি মোড়। Right. মিরপুর কালচি মোড় থেকে পূর্ব সাইডে হারমোলা ফ্লাইওভারের ঠিক উল্টা পাশে, এবং কি 16 প্রধানমন্ত্রীর উপহার 16 বিঘা খেলার মাঠ ঠিক উল্টা পাশে আমাদের সবটি ভীষণ শোরুম। হ্যাঁ, এছাড়া যারা অনেকে চিনতে ভুল করবেন, অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, চাইলে আপনার নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। একদম কালসি বাস স্ট্যান্ড নেমে কিন্তু আমাদেরকে ফোন দিলে কিন্তু আমরা রিসিভ করে নিয়ে আসবো। একদম কালসি বাস স্ট্যান্ডের পাশে আমাদের শপটি, মেইন রোডের পাশে, ঠিক আছে? রাইট রাইট। আমাদের শপটি। অথবা আপনি হোয়াটসঅ্যাপ ইমোতে নক করতে পারেন, আমাদের লাইভ লোকেশন দিয়ে দেবো, আপনার লোকেশন থেকে কিন্তু চলে আসতে পারবেন। আর এছাড়া যারা অর্ডার করতে চাচ্ছেন, স্ক্রিনের নাম্বারে ফোন করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার কন্ডিশনের মধ্যে নিতে পারবেন অর্ডারটা। তো যেহেতু রমজান চলে আসছে ভাই, সামনে আবার গরমও চলে আসছে, এজন্য কি স্পেশাল কোনো ডিসকাউন্ট পাবো আমরা? অবশ্যই মামুন ভাই, আমাদের প্রত্যেকটা ফ্রিজে একদম হোলসেল প্রাইসে পাবেন, যেহেতু সামনে রমজান চলে আসছে এবং কি গরমকালও চলে আসছে। রাইট। হ্যাঁ, কারণ দেখা এই রমজানের ভিতরে কিন্তু অনেকেই ক্লান্ত হয়ে যাবেন রোজা রেখে, কারণ দেখা ঠান্ডা পানি কিন্তু অবশ্যই দরকার। এবং কি রোজা রেখে কিন্তু প্রত্যেক দিন কিন্তু বাজার করতে মন চায় না, ঠিক আছে? আপনার বাজারে গেলে কিন্তু দেখা যাচ্ছে সময়টা ব্যয় হয়, এবং সবাই কিন্তু অফিস আদালতে অনেকেই চাকরি করেন, যেহেতু অনেকেই অনেক কাজে ব্যস্ত থাকেন, সেক্ষেত্রে প্রতিদিন বাজারে যাওয়া কিন্তু পসিবল না। সেক্ষেত্রে কিন্তু আপনার ফ্রিজটা নিলে কিন্তু আপনি দেখা যাচ্ছে রমজান মাসে, রমজানের আগে যদি বাজার করে কিনে রাখেন, রমজান কিন্তু শাকসবজির সবকিছু জিনিসের দাম কিন্তু বেড়ে যাবে। আমাদের দেশে কিন্তু চাল ডাল যাই বলেন সবকিছু দাম বেড়ে যায়। তা আপনি যা মনে করেন দেখা যাচ্ছে শাকসবজি যাই পারেন, মাছ চাষ যা আছে আপনার ইত্যাদি, রমজানের আগে কিন্তু আপনার ফ্রিজ স্টক রাখতে পারেন, দেখা যাচ্ছে দাম বাড়ার আগে। এছাড়া কিন্তু আমাদের ফ্রিজের কিন্তু দাম বেড়ে যাবে, আপনার দাম বেড়ে যাওয়ার আগে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন একদম হোলসেল প্রাইসে, রিজনেবল প্রাইসে আমাদের কাছে নিতে পারবেন। কোনটা দিয়ে শুরু করবেন? আজকে আমরা শুরু করব 142 জিডি একটা মডেল দিয়ে। খুবই চমৎকার একটা লুক, দেখেন ব্ল্যাকের ভিতরে আপনার ফুল। আমি একটু মডেলটা দেখাই দিই আপনাদের আগে। এটা হচ্ছে মডেল, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। হ্যাঁ, 142 জিডি মডেল, আর গ্লুজ ভলিউম 148 লিটার। আর এটার যে আপনি দেখেন গ্রাফিক্সটা দেখেন খুবই চমৎকার, অসাধারণ। ব্ল্যাকের ভিতরে ফুলটা খুবই চমৎকার, সিরিয়াসলি অনেক সুন্দর করছে। যারা অনেকে আছেন ব্যাচেলর ভাই আছেন, অনেকে আছেন হোস্টেল থাকেন, অনেকে আছে যে আপনার ফার্মেসিতে ব্যবহার করতে চান, তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারবেন, ছোটখাটো ফ্যামিলি কিন্তু নিতে পারবেন। আপনি দেখেন খুবই চমৎকার, অসাধারণ একটা ফ্রিজ। উপরে ডিপ অংশ, নিচে নরমাল অংশ, এবং কি এটা ডিপের ডোরে কিন্তু পকেট আছে, নরমাল ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, মানে ওয়াটার বটল রাখার জন্য। এবং কি নিচে দেখেন ডিজিটেবল যে আপনার ডয়ারটা খুবই চমৎকার, অসাধারণ। দেখেন আপনি খুবই অসাধারণ ডিজিটাল ডয়ারটা। এটা কি মানে ট্রান্স ইয়াতে আছে নাকি? হ্যাঁ, এটা বাই টেম্পারিং গ্লাস, ঠিক আছে? আপনি দেখেন খুবই চমৎকার এই ফ্রিজটা। এবং কি ভাই, এই দেখেন আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু লক আছে মামুন ভাই। হ্যাঁ, রাইট, খুবই দরকারি জিনিস। দেখা যাচ্ছে অনেক বাচ্চারা আছে, দেখা যাচ্ছে আপনার ওরা করে কি গরম সিজনে আসে করে কি মাথাটা ভিতরে ঢুকাই দিয়া ঠান্ডা লাগা ফেলায়, অথবা নিউমোনিয়া বানায় ফেলায়, এরকম, ঠিক আছে? ওকে ভাইয়া, প্রাইসটা আমরা জানাই দিব। এই ফ্রিজটা মামুন ভাই আমি আরেকটু বলে দেই, আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 8600 গ্যাস, এবং কি এনার্জি সেভিং, দেখেন লেখা আছে এনার্জি সেভিং, দেখেন 8600 গ্যাস, এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং মামুন ভাই। এবং কি 100% কভার কন্ডেন্সার ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে মামুন ভাই। দেখেন ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে, যেটা আপনি চিনবেন। আপনার যদি বডিটা দেখেন, এটা দেখেন আপনি হালকা আপনার নীলচা ভাব, দেখেন গ্লাস এটা প্লাস্টিক, দেখেন বাইরের প্লাস্টিকটা হচ্ছে মিল্কি হোয়াইট, দেখেন বাইরের যেটা আপনার ফুড গ্রেড সারা যে প্লাস্টিকটা, এটা কিন্তু একটু সাদা দেখা যাচ্ছে, আর এটা যখন ভিতরেটা দেখেন একদম মানে নীলচা, মানে একদম ধবধবা সাদা, ঠিক আছে? তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 28500 টাকা, আপনি আমাদের শোরুম থেকে হোলসেল প্রাইসে পাইকারি দাম নিতে পারবেন মাত্র
22,800 টাকা। অনলি 22,800 টাকায় কিন্তু আপনার এই চমৎকার fridge এমনকি নিতে মামুন পারবেন। ভাই সেম কনফিগারেশন আরেকটা ফ্রিজ দেখেন আপনি, এটাও কিন্তু সেম 22,800 টাকা পেয়ে যাবেন ভাই এটা ঠিক তো আছে? নীলপরি। হ্যাঁ নীলপরি দেখেন, এবং এটা ভিতরে জায়গাটাও দেখাই, একটু দেখাই, দেখেন লুকটা দেখাই। এই দেখেন। এটা ডিজাইনটা আবার একটু অন্যরকম দেখেন, ওটা ছিল এটা আপনার চাষের প্লাস্টিকের, ঠিক আছে? এটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। Okay. খুবই চমৎকার, ডোরে কিন্তু অনেকগুলো পকেট দেওয়া আছে। মানে এটা ট্রান্সপারেন্ট ছিল, এটা কিন্তু হ্যাঁ, ট্রান্সপারেন্ট না। এমনকি মামুন ভাই প্রত্যেকটা ফ্রিজের ভিতরে কিন্তু আপনার ডিম ট্রে, আইস ট্রে, এমনকি গ্যারান্টি কার্ড, মেলবুক সবকিছু পেয়ে যাবেন, খুসুনি সহ আছে। আচ্ছা এভরিথিং তো এই আছে। ফ্রিজটা মাত্র 22,800 টাকায় পেয়ে যাবেন। 22,800 টাকায়। হ্যাঁ। চমৎকার চমৎকার। কালারটা দেখেন, কালারটা কিন্তু অসাধারণ। কার সামনে দাঁড়িয়ে আছেন? এটা তো একদম কিউটের একটা ডাব্বা। এটার যে কালার ভাই, ভাই, এটা দেখলেই শান্তি। এটা গ্রাফিক্স দেখলে শান্তি লাগে ভাই, তাই না? দেখেন ভাই একটু। দেখেন, যারা একটু শর্ট চাচ্ছেন, পাশে বড় চাচ্ছেন, তাদের জন্য চমৎকার একটা ফ্রিজ। গ্রাফিক্সটা দেখেন, এটা ফুলটা দেখলে শান্তি লাগে ভাই। ভাই আমার ঠিক কাছে আছে? তো ফ্রিজ দরকার নেই, যদি লাগতে হয় আমি এই কালারটাই নিই। ভাই অসাধারণ একটা ফ্রিজ দেখেন, একটু দেখেন। এটা কিন্তু আমাদের 24 সালের ফেব্রুয়ারি মাসের নতুন নিউ কালেকশন। Okay. ঠিক আছে? এই দেখেন আপনার সব দিবস কিন্তু ফেব্রুয়ারি মাসে, এই জন্য ফেব্রুয়ারি মাসের দিবস উপলক্ষে মানে ফুলের কারখানা বানানো হয়েছে পিছনে, ঠিক আছে? অনেকগুলো গ্রাফিক্স আছে ভাই, হ্যাঁ। অনেক চমৎকার চমৎকার আপনার graphics নতুন নতুন আসছে। 24 সালের ফেব্রুয়ারি মাসে এত গ্রাফিক্স, এত ফুলগুলো দিছে মানে বলার বাইরে। এরকম কালেকশনের আগে ছিল না ভাই, আর ঠিক আছে? যা আইছে ভাই সবগুলাই আগুন ভাই। একদম আগুন। দেখেন আপনি এই ফ্রিজটা দেখেন, আপনি 10 বছর কিন্তু প্রত্যেকটা ফ্রিজ গ্যারান্টি পেয়ে যাবেন। Okay. আর 600 গ্যাস, এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং। হ্যাঁ, Right. 100% কপার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা আছে। এবং এই ফ্রিজটা কিন্তু আপনার ওয়াট দেওয়া আছে 70 থেকে 75 ওয়াট, ঠিক আছে? Right. সর্বোচ্চ আপনার বিদ্যুৎ খরচ 80 টাকা থেকে 85 টাকা, ঠিক আছে, মাসে। মাত্র। এবং কি এটা নেট ভলিউম 150 লিটার, গ্লুজ ভলিউম 175 লিটার। খুবই চমৎকার। এটা আমি ভিতর অংশটা একটু দেখাই। উপরেটা হলো ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। দেখেন অনেক স্পেস, অনেক জায়গা। মানে দেখেন মামুন ভাই, ফ্রিজটা একটু খাটো বাট ভিতরে কিন্তু হিউজ স্পেস দেওয়া। অনেক স্পেস, ঠিক আছে? সাইডে কিন্তু অনেক প্রসারিত। হ্যাঁ জি। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস মামুন ভাই 29,800 টাকা। হ্যাঁ, 29,800 টাকা মার্কেট অফিশিয়াল প্রাইস। কিন্তু আমরা কিন্তু অফিশিয়াল ভাবে ডিসকাউন্ট দিচ্ছি হোলসেল প্রাইসে। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 23,800 টাকা। অনলি 23,800 টাকায় 23,800 টাকায় 175 লিটার এই ফ্রিজটা পেয়ে যাবেন। চওড়ায় কিন্তু পাশে অনেক বড়, মাশাআল্লাহ অনেক জায়গা আছে ভিতরে আপনাদের। মানে আমার কাছে মনে হচ্ছে যারা নিউ কাপল আছেন না, তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ। হ্যাঁ নিঃসন্দেহে। জি। ওকে, তারপরে কি এরপর দেখেন মামুন ভাই, আপনারা যারা আছে এক কালার ভিতরে ফ্রিজ পছন্দ করেন, যে এক কালার ফ্রিজ নেবেন, তাদের জন্য চমৎকার একটা ফ্রিজ থাকবে মামুন ভাই। স্পেশালি ব্ল্যাক এর মধ্যে। জি। Okay, দেখেন আমি একটু আপনার দেখাই। খুবই অসাধারণ। উপরেটা হলো ডিপ অংশ মামুন ভাই, এই দেখেন উপরে ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ। দেখেন অনেক চমৎকার ফ্রিজটা। এইটাও কিন্তু অনেক বড়, দেখছেন? অনেক স্পেস দেখেন, অনেক অনেক জায়গা, অনেক জায়গা। আপনি ওই দেখেন আপনার ভেজিটেবল ড্রয়ারটা দেখেন, অনেক জায়গা আছে, দেখলেই বুঝবেন। হ্যাঁ এই দেখেন। আচ্ছা ভেজিটেবল ড্রয়ারটা কিন্তু এটা ট্রান্সপারেন্ট দেওয়া আছে। হ্যাঁ, চমৎকার। খুবই চমৎকার। এবং প্রত্যেকটা ফ্রিজ কিন্তু লক আছে, বলে দিছি আপনার প্রত্যেকটা ফ্রিজে লক Right. থাকবে, ঠিক আছে? তো এই ফ্রিজটা আপনার কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা মামুন ভাই। 35,600 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি 28,500 টাকা মামুন ভাই। অনলি। হ্যাঁ অনলি। ওকে। এরপর চলে যায় আরেকটা ফ্রিজে, যারা মিরর ফ্রিজ পছন্দ করেন, যারা এক কালারের ভিতরে জবা ফুল চাচ্ছেন। জবা ফুল অনেকের প্রিয় ফুল, একটা চমৎকার এই ফুলটা যে অনেকে মিস করেন, যে অনেকেই দেখতে পারেন। আগে যেমন দেখতাম বাড়ি বাড়ি গেলে, এখন তার দেখা যায় না ভাই। Right, right. তাই জবা ফুল যারা পছন্দ করেন, জবাকে বেশি ভালোবাসেন, তারা কিন্তু জবা ফুলটা নিতে পারবেন। খুবই চমৎকার। দেখেন 10 বছরের প্রত্যেকটা ফ্রিজ গ্যারান্টি থাকবে। আর 600 গ্যাস, এনার্জি সেভিং, 5 স্টার এনার্জি রেটিং, এবং 100% কপার কন্ডেন্সার, ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা। এবং কি দেখেন আপনার 217 লিটার, 217 লিটার হলে নেট ভলিউম, আর গ্রুজ ভলিউম 225 লিটার। হ্যাঁ, আর ওয়াট থাকবে লেগে 80 থেকে 85 ওয়াট। এবং কি প্রত্যেকটা ফ্রিজে স্টিল বাজার বিল্ডিং করা আছে, আপনি স্টিল বাজার ইউজ করতে হবে না। করতে হবে না। আচ্ছা। এবং এর ভিতর অংশটি দেখাই কিন্তু মামুন ভাই। প্রত্যেকটা ফ্রিজের ক্ষেত্রে না ভাইয়া? জি। এই দেখেন উপরেটা হলো ডিপ অংশ, নিচটা নরমাল অংশ। নরমাল অংশ দেখেন, প্রচুর জায়গা আছে। হ্যাঁ, খুবই চমৎকার মামুন ভাই। এবং এটার যে ডোর আছে, ডোরের ভিতরে কিন্তু অনেকগুলা আপনার পকেট এটা দেওয়া আছে। কিন্তু ডিপ এবং নরমাল দুইটাতেই কিন্তু পকেট দেওয়া আছে। জি। তো মামুন ভাই এই ফ্রিজটার দাম কোম্পানি মার্কেট প্রাইস 38,100 টাকা। 38,100 টাকা আমরা হোলসেল প্রাইস ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,720 টাকা। অনলি 30,720 টাকা। চমৎকার প্রাইস। যারা অনেকে কনফেকশনারি দোকানের ভিতরে পানি বেচেন, বিক্রি করেন, অনেকে আছেন আপনার মানে বেভারেজ ফ্রিজ যেটা আমরা বুঝাই। টিস্টোরে বেভারেজ ফ্রিজ, আপনার অনেক কিছু পানি টানি অথবা আপনার কোক, 7 আপ, পেপসি, প্রাণ আপ সব ব্যবহার করতে চান, তারা কিন্তু এই ফ্রিজটা ব্যবহার করতে পারেন, নিতে পারবেন, ঠিক আছে? এটা ভীষণ, এটা কিন্তু লাইট সিস্টেম আছে, ঠিক আছে? আচ্ছা, এটা লাইট জ্বলবে? লাইট জ্বলবে, ঠিক, এটা কিন্তু লাইট জ্বলবে। Nice. এমনকি এই জায়গায় কিন্তু ভিতর অংশ দেখেন, আমি দেখাই, এই যে এই জায়গায় কিন্তু লাইট জ্বলবে, এই জায়গায় লাইট আছে, এই জায়গায় লাইট আছে। আচ্ছা, এমনকি এলইডি দেয়া আছে ভাই। এই জায়গায় দেখেন আপনি, এই জায়গায় বাড়ানো কমানো অপশন কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? খুবই চমৎকার ফ্রিজটা। অনেক জায়গা দেখেন, 1 2 3 4 5 6টা তাক আছে ভাই, খুবই চমৎকার। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 35,600 টাকা ভাই। আচ্ছা, ভাই দাম হইন না কিন্তু ভয় পাবেন না, কারণ আমরা কিন্তু অনেক বিশাল ডিসকাউন্ট দিচ্ছি। 56,600 টাকা হচ্ছে অফিশিয়াল প্রাইস, তাই তো? হ্যাঁ, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 45,280 টাকা। তো দেখেন আপনার 35,280 টাকা, এটা কিন্তু মার্কেট প্রাইস 56,600 টাকা, আমরা ডিসকাউন্ট দেব 45,280 টাকা।
এটা 275 লিটার বেভারেজ ফ্রিজ, 275 লিটার, ঠিক আছে। ওকে, চমৎকার ছিল, কিন্তু আপনারা চাইলে এটা নিতে পারেন। আর একটা আমাদের চমৎকার ফ্রিজ, এটা 222 জিডি মডেল। হ্যাঁ, আচ্ছা, 222 জিডি মডেল। এটা কিন্তু আপনি দেখেন, এই জায়গায় যদি দেখেন 222 জিডি মডেল, 100% কভার কন্ডেন্সার এবং কি ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা, এবং কি ইস্টবাজার কিন্তু বিল্ডিং করা আছে, ঠিক আছে। হ্যাঁ, ইম্পোর্ট পাওয়ার আছে 85 থেকে 90 ওয়াট, এবং কি এটা কিন্তু আপনার ফাস্ট ফ্রিজিং, মানে খুব দ্রুত ঠান্ডা করে ফেলবে। ফাস্ট ফ্রিজিং, এবং কি আপনার অ্যান্টি ফাঙ্গাল, যেটা আপনার ব্যাকটেরিয়া মুক্ত রাখবে, ঠিক আছে, এবং কি মরিচা ধরবে না, ঠিক আছে। এবং কি নেট ভলিউম 222, গ্লুজ ভলিউম 229 লিটার। খুবই চমৎকার অসাধারণ একটা ফ্রিজ। এটা পুরো বডিটা কিন্তু ব্ল্যাক, মানে সামনের অংশটা কিন্তু ব্ল্যাক, খুবই চমৎকার। যারা ব্ল্যাক লাভার আছেন, স্পেশালি যারা সলিড কালারের মধ্যে ক্লাসিক্যাল খোঁজেন তাদের জন্য বেস্ট। একদম 50-50 মামুন ভাই, দেখেন উপরেটা ডিপ অংশ, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, একদম 50-50, খুবই চমৎকার এই অসাধারণ ফ্রিজটা। এই ফ্রিজটা নিতে পারবেন আপনারা আমাদের কাছে একদম হোলসেল প্রাইস, রিজনেবল প্রাইসে। এটা কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। 38,400 টাকা হচ্ছে এর অফিসিয়াল প্রাইস। হ্যাঁ, ডিসকাউন্ট রাখতেছি মাত্র 30,700 টাকা। অনলি 30,700 টাকায় পাচ্ছেন এটা। এই চমৎকার ফ্রিজটা নিতে ভাই, পারবেন। এটা কিন্তু আসলেই চমৎকার একটা ফ্রিজ প্রাইস ওয়াইজ। হ্যাঁ জি। এরপর দেখেন এই যে মামুন ভাই আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, দেখেন এটা হলো 222 মিরর। 222 মিরর, এই দেখেন, ঠিক আছে। এটা তো ভাইয়া কিন্তু অলরেডি যেগুলো বলছে প্রত্যেকটা জিনিসই আছে। জি, এই দেখেন আপনার দেখেন সব দেওয়া আছে, যে 100% কভার কন্ডেন্সার, সবই আছে, এবং কি ফাস্ট ফ্রিজিং, এবং কি অ্যান্টিব্যাকটেরিয়াল ব্যাপারটা আছে। হ্যাঁ, এরপরে আপনি দেখেন যে ফুড গ্রেড প্লাস্টিক ম্যাটেরিয়াল ইউজ করা, এবং কি ইস্টবাজার বিল্ডিং করা আছে। হ্যাঁ, এবং কি এটা গ্লুজ ভলিউম 229 লিটার, সব দেওয়া আছে, ঠিক আছে। এটা মিররের মধ্যে হবে, এবং ফ্লাওয়ারটা দেখেন। জি জি, অনেক সুন্দর, একদম এক কালার ভিতরে একটা ফুল, খুবই চমৎকার অসাধারণ ফুলটা নিতে পারবেন। আর ভিতর অংশটা একটু দেখাই, উপরেটা ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, দেখেন খুবই চমৎকার অসাধারণ, ঠিক আছে। অসাধারণ ফ্রিজটা। এটা কোম্পানি মার্কেট প্রাইস 39,400 টাকা। 39,400 টাকা, 39,400 টাকা। আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,520 টাকা। 31,520 টাকা। জি, ওয়াও। এছাড়া কিন্তু আপনি এটার ভিতরে যদি জিডি মডেলটা নেন, জিডি মডেলটা কিন্তু 1,000 টাকা দাম কম পড়বে। এটা খুবই চমৎকার, একই কনফিগারেশন, একই সবকিছু দেন, শুধু আপনার সামনে গ্লাসটা চেঞ্জ। তাহলে আমরা ভিতরে দেখালাম না, জাস্ট আপনাদের গ্রাফিক্সটা দেখাই। দেখেন, দেখাই, তারপর একটু দেখাই, কোন রকম একটু দেখাই, দেখেন এই দেখেন, দেখেন মানে সেম হবে, জাস্ট খালি একটা মিরর আর একটা মিরর ছাড়া। তো এই ফ্রিজটা আপনার কোম্পানি মার্কেট প্রাইস 38,400 টাকা। হ্যাঁ, 38,400 টাকা। আমরা ডিসকাউন্টে রাখতেছি মাত্র 30,720 টাকা। 30,720 টাকা। 720 টাকা কিন্তু চমৎকার এই ফ্রিজটা আমাদের কাছে পারচেজ করতে পারবেন। মামুন ভাই আরেকটা চমৎকার ফ্রিজ দেখাচ্ছি, 200 জিডি মডেল। দেখেন আপনার পারফেলের ভিতরে খুবই চমৎকার একটা অসাধারণ একটা গ্রাফিক্স দেওয়া আছে, অসাধারণ, ঠিক আছে। এটা তো অসম্ভব সুন্দর করছে এই গ্রাফিক্সটা। গ্রাফিক্সটা খুবই চমৎকার। একটা ভিতর অংশটা দেখাই, উপরেটা লেগে আপনার ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, দেখেন নরমাল অংশ, অনেক চমৎকার এই ফ্রিজটা দেখেন। আচ্ছা, উপরেটা ডিপ অংশ, নিচে নরমাল অংশ, এবং ফুড গ্রেড প্লাস্টিক মেটাল ইউজ করা হয়েছে। প্রত্যেকটা ফ্রিজ কিন্তু 100% কপার কন্ডেন্সার, এবং কি 5 স্টার এনার্জি রেটিং আর 600 গ্যাস ইউজ করা, ঠিক আছে, পরিবেশ বান্ধব, হ্যাঁ, এনার্জি সেভিং। এই ফ্রিজটা আপনার দেখেন, আপনার এটা নেট ভলিউম আপনার 200 লিটার, আর গ্লুজ ভলিউম 206 লিটার, 200 ওয়াট, আর এটা ইস্টবাজার বিল্ডিং করা আছে, আপনার আলাদা কোনো ইস্টবাজার ইউজ করতে হবে না। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 36,900 টাকা। ভাইয়া প্রাইস বলতে বলতে আমি লুকটা দেখাই, আপনারা লুকটা দেখলে পছন্দ না হওয়ার কিচ্ছু নাই ভাই। ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,520 টাকা। 29,500 টাকা কিন্তু চমৎকার ফ্রিজটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। 130 এর মধ্যে বেস্ট কালার, বেস্ট। এই দেখেন, এরপর দেখাচ্ছি গোলাপ ফ্লাওয়ার। এই দেখেন, ব্ল্যাক এর মধ্যে, মিররের মধ্যে ভাই, নাকি ব্ল্যাক এর মধ্যে? ভাই ব্ল্যাক, ফুল ব্ল্যাক। আচ্ছা, ব্ল্যাক এর মধ্যে গোলাপ নিচে এবং উপরে দুটোই দেখেন। এটা মামুন ভাই দেখেন, এটা লেগে আপনার 242 মডেলের, 242 মডেল। এটা কিন্তু আপনার নেট ভলিউম 230 লিটার, ঠিক আছে। খুবই চমৎকার ফ্রিজটা। এটা 242 মডেল বললে কিন্তু আপনার আমরা বুঝতে পারবো, আপনার প্রত্যেকটা ফ্রিজে কিন্তু মডেল নাম্বার বলে দিই আমরা। মডেল নাম্বারটা বললে আমরা কোন ফ্রিজে কত দাম আছে সব বলে দিতে পারবো। অথবা একটা জিনিস সহজ করে দিই আমি, সেটা হচ্ছে ভীষণের কিন্তু লিটারটাই হচ্ছে মডেল। আপনারা যদি লিটারটাও মনে রেখে বলতে পারেন, ভাইয়ারা কিন্তু বুঝে ফেলবে। জি, ওকে। আর চমৎকার ফ্রিজটা দেখেন, আমি একটু দেখাই। উপরেটা হলে আপনি দেখেন, এই যে উপরেটা হলে ডিপ অংশ, নিচেটা নরমাল অংশ, দেখেন এটা কিন্তু অনেক বড় ভাই। জি, অনেক স্পেস এবং জায়গা দেখেন মামুন ভাই। আর যদি আপনি ডোরের ভিতরে দেখেন, ডোরের ভিতরে কিন্তু অনেক কটা পকেট আছে, ডিপের ডোরও পকেট আছে, নরমাল ডোরও পকেট আছে। তো চমৎকার ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস মামুন ভাই 39,700 টাকা। 39,700 টাকা হচ্ছে অফিসিয়াল প্রাইস। ডিসকাউন্ট রাখতেছি 31,760 টাকা। দেখেন 31,760 টাকা, চিন্তা করছেন, অনেক চমৎকার। এরপর দেখেন মামুন ভাই আরেকটা 238 লিটার যে ফ্রিজটা। এতক্ষণ তো আপনারা গোলাপ দেখছেন, এখন এটা কি ফুল আমি জানি না, বাট অনেক সুন্দর লাগতেছে। এটা আপনি দর্শকরা কইয়ে দিব ভাই, কুইজের মতো। হ্যাঁ হ্যাঁ, যদি বলতে পারে ভাই পুরস্কার আছে তাদের জন্য। আচ্ছা, আপনারা যদি বলতে পারেন এটা কি ফ্লাওয়ার, স্পেশাল কিন্তু শপে আসলে একটা পুরস্কার পাবেন। হ্যাঁ, গিফট দিয়ে দেব ভাই, কথা দিলাম। যদি কেউ বলতে পারে যে ভাই এটা কি ফুল, এই ফুল যদি সে বলতে পারে, আমরা গিফট দিয়ে দিব ইনশাআল্লাহ। গিফট দিয়ে দিব। আর একটু কাছ থেকে দেখাই দিই, দেখেন খুবই চমৎকার, অসাধারণ, ঠিক আছে। অলরাইট, সো আমরা ভিতরে দেখাই দিই একটু। এই দেখেন ভিতর অংশটা দেখে, যারা নিচে ডিপ পছন্দ করেন, যারা নিচে ড্রয়ার পছন্দ করেন, তাদের জন্য চমৎকার একটা ফ্রিজ থাকবে। এই দেখেন উপরে নরমাল, নিচে ডিপ,
ঠিক আছে? আরে ভাই দেখেন, অনেকে আছে না মামুন ভাই যে আমি উপরে মাংস রাখবো, মাংসের পানি যেমন মাছে না যায়, যদি মাছের পানি যেমন মাংসতে না যায়, তাদের জন্য চমৎকার একটা বেস্ট একটা ফ্রিজ, খুবই চমৎকার। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস মামুন ভাই 39,700 টাকা। 39,700 টাকা কিন্তু 700 টাকা এটার অফিসিয়াল প্রাইস। আমরা ডিসকাউন্ট রাখতেছি মামুন ভাই 31,760 টাকা। ওকে ভাই, সো এখন কি দেখাচ্ছেন? মামুন ভাই এই যে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, একদম হট কালেকশন, দেখেন কালারটা দেখেন। আর মামুন ভাই এটা কি বলতে পারেন আপনি কি ফুল? না ভাই, আমি তো ফুল চিনি না, আপনি একটু বলে দেন ভাই। আরে ভাই কি বলেন, আপনি পদ্ম ফুল চিনেন না, তাহলে আপনি কোন ফুল চিনেন ভাই? কোন চিন্তা দুনিয়াতে আছেন করছেন আপনি? আমি বলে ফুল চিনি না, আমার ভাই তো অপমান করতেছে। ঠিক আছে, ভাই। আপনারা এই ফুল একটা নিয়ে যান ভাই বাসায়, হ্যাঁ তাহলে আমার মতো আর ভুল হবে না। এই দেখেন পদ্ম ফুল, ঠিক আছে, খুবই চমৎকার একটা ফুল, অসাধারণ একটা ফুল। 5 স্টার এনার্জি রেটিং আর 600 গ্যাস এনার্জি সেভিং, 10 বছর গ্যারান্টি থাকবে এবং 240 মডেল জিডি। হ্যাঁ, আচ্ছা, এটা আচ্ছা। 248 লিটার গ্লুজ ভলিউম। ভিতর অংশটা দেখাই মামুন ভাই, Okay. পুরো ফ্রিজটা কিন্তু 50-50। আচ্ছা, 50-50 হয়ে যাবে এটা অনেক সম্পূর্ণ। অনেক জায়গা ভিতরে গভীর আছে, পুরো চতুর্দিকে জায়গা আছে। তো এই ফ্রিজটা মামুন ভাই মার্কেট প্রাইস 39,400 টাকা, Okay. আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 31,500 টাকা। গাইস, আমরা একটু আগে বলছিলাম ভীষণ কিন্তু এই ফেব্রুয়ারি মাসের অনেক চমৎকার চমৎকার গ্রাফিক্স এর কিছু ফ্রিজ আনছে। জি। এর মধ্যে এটা একটা, একটু গ্রাফিক্সটা দেখেন, ফুলগুলা দেখেন, খুবই চমৎকার। অস্থির করছে। এরপর দেন আরেকটা ফুলে চলে আসছে, দেখছেন ভাই এই যে আরেকটা ফুলে চলে আসে, দেখেন কি একটা- কালার রে ভাই। মানে একটা থেকে একটা কিন্তু সেই, হ্যাঁ মানে কোনটাকে ফালাইবেন আপনারা ভাই, প্রত্যেকটাই চমৎকার। এই ফুলের নাম বললো ভাই, গিফট আছে। আচ্ছা গাইস, সো আমি পারি আর না পারি, আপনাদের জন্য কিন্তু চ্যালেঞ্জ রইলো। আপনারা যদি ফুলের নামটা বলে শপে চলে আসতে পারেন, ভাইয়া কিন্তু স্পেশাল একটা গিফট দিবে। গিফট দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। ঠিক আছে, এই দেখেন এটা ভিতর অংশটা একটু দেখাই, এই দেখেন, উপরে নরমাল অংশ, নিচেটা ডিপ অংশ দেখেন। সো নিচে কিন্তু আপনারা ডয়ার পেয়ে যাচ্ছেন ডিপে। হ্যাঁ, ওকে, অসাধারণ ফ্রিজ থাকবে এবং ডোরেও দেখেন পকেট আছে, দেখছেন Pocket আছে, চমৎকার। right. এবং কি দেখেন আপনার নিচে কিন্তু ডিপ, এটা কিন্তু নিচে ডিপে ডয়ার আছে, 4টা ডয়ার থাকবে, চাইলে আপনার ডয়ার ছাড়াও কিন্তু ইউজ করতে পারবেন। ঠিক আছে, আচ্ছা, আপনারা যদি ডয়ার কেউ ছাড়াও কিন্তু চান use করতে পারবেন। 50-50 ডয়ার ইউজ করতে পারেন, বা ডয়ার ছাড়া ইউজ করতে পারেন, বা ডয়ার সহ ইউজ করতে পারেন, অ্যাজ ইউ উইশ। তো চমৎকার ফ্রিজটা, এবং কি দেখেন আপনার এটা ভেজিটেবল ডয়ার থাকবে, এটা কিন্তু এই এটা জায়গায় অনেক সুন্দর দিচ্ছে ভাই। হাওয়া বাইর করতে পারবেন, অন করতে পারবেন। খুবই অনেক সুন্দর চমৎকার দিচ্ছে। অসাধারণ ফ্রিজটা। এটা কিন্তু উপরে দেখেন আপনার প্রত্যেকটা কিন্তু এরকম লাইটিং সিস্টেম আছে, এবং কি আপনার ভলিউম বাড়ানো কমানোর সিস্টেম আছে। আপনার কোনগুলা কমানো বাড়ানোর হ্যাঁ, অপশন তো দেয়া এটা আছে। কোম্পানি মার্কেট প্রাইস মামুন ভাই 37,900 টাকা, 37,900 টাকা। 37,900 টাকা হচ্ছে অফিসিয়াল আমরা প্রাইস। ডিসকাউন্ট রাখতেছি 30,320 টাকা। 30,320 টাকা। ভাইয়া বলতেছিল 32,000 33,000 এর উপর যাইতেই পারতেছিল। এই যে 30,320 টাকা মাত্র, এত বড় একটা ফ্রিজ দেখছেন, আমার থেকে ওসা ভাই, দেখছেন সেটাই তো, আমার থেকে ওসা, এত বড় একটা ফ্রিজ মাত্র 30,300 টাকা। তো এই জন্যই বলতেছি রমজানের অফার চলতেছে, রমজানের গরম থেকে বাঁচতে হলে অবশ্যই এটা ফ্রিজ কিনে নিয়ে যান, বেস্ট সময়। জি, Okay. এরপর মামুন ভাই আরেকটা অস্থির ফ্রিজ দেখাচ্ছি ভাই। সো এটা নিয়ে আমি ভাই একটু আগে আপনার সাথে কথা বলছিলাম ভিডিওর আগে, যে ভাই এটা থেকে টাচ কাজ করে। ভাই এটা দেখেন, আপনি একটু সামনে আসেন না ভাই, এই দেখেন, অবশ্যই, এই দেখেন। এটা লেগা রেফ্রিজারেটর, এটা হলো ফ্রিজার। ঠিক আছে, Okay. মানে একটা নরমাল একটা ডিপ। ঠিক আছে, এই জায়গায় কিন্তু এই যে আপনার পোস্ট, ঠিক আছে, আপনি এই জায়গায় পোস্ট করে এই জায়গাতে আপনি দেখেন, এই যে আপনার স্পেসি cool. কুল, হ্যাঁ, এনার্জি সেভিং এন্ড সব এটা টাচ সিস্টেমে কাজ করবে। ঠিক আছে, মানে এখন অসাধারণ। বিষয়টা কি হচ্ছে, এখন কিন্তু আমরা বাইরে থেকে এটা কন্ট্রোল করতে পারতেছি। জি জি জি, বাইরেতে কন্ট্রোল করতে পারবেন, প্লাস দেখতে পারবেন ডিপে কত টেম্পারেচার আছে এবং নরমালে কত টেম্পারেচার মানে আছে। সে লাইভ টেম্পারেচার দেখাবে আমাদের। জি, আচ্ছা, খুবই চমৎকার। চমৎকার এই ফ্রিজটা। বাট এটা থেকে আরেকটা জিনিস ভালো লাগছে ভাই, এটার কালার। তা এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 42,500 টাকা মামুন ভাই। হ্যাঁ, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 34,000 টাকা। অনলি 34,000 টাকা। চিন্তা করছেন মামুন ভাই, এত বড় একটা ফ্রিজ এবং কি Huge. ডিজিটাল ডিসপ্লে, সেটার দাম মাত্র 34,000 টাকা। মানে সেটাও কিন্তু 35,000 টাকা পারায় না। এইটা ভাই ভীষণ বলেই সম্ভব ভাই। আরাভেল কোম্পানি বাংলাদেশের Seriously? পপুলার ব্র্যান্ড প্রাণ আরাভেল গ্রুপের প্রোডাক্ট ভাই। ঠিক আছে, এটা দেখেন আপনি ডয়ার গুলো দেখেন কত বড় বড়, দেখছেন ডয়ার গুলা, ডয়ারগুলো আসলে অনেক বড় বড় করছে। ডয়ার জায়গা দেখেন ভাই, দেখছেন, মানে হিউজ করছে ভাই। দেখেন জায়গা দেখেন। 4টা ডয়ার আছে, প্রত্যেকটা কিন্তু হিউজ, অনেক বড় বড় হ্যাঁ, ডয়ার দেয়া আছে। আপনি খুবই চমৎকার অসাধারণ এই ফ্রিজটা। আপনি এই ফ্রিজটা কিন্তু দ্রুত আসলে কিন্তু আমার কাছ থেকে পাস করতে পারবেন। ঠিক আছে জিডি ভাই, মডেল। দেখেন খুবই চমৎকার, এটা কিন্তু ব্ল্যাক এর ব্লুর ভিতরে সাদা ফুল। সাদা ফুল, ঠিক আছে, right. এই ফ্রিজটার খুবই অসাধারণ একটা ফ্রিজ, পুরো 50-50, এবং কি এটার ভিতর অংশটা দেখাই 262 মডেল এটা। হ্যাঁ, মডেলটা 262। 262 এই পুরো model। 50-50 মামুন ভাই, পুরো 50-50 50-50 ফ্রিজটা। হবে। তো এই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 41,100 টাকা। 41,100 টাকা হচ্ছে অফিসিয়াল হ্যাঁ, প্রাইস। 20 টাকা 20% ডিসকাউন্ট রাখতেছি মাত্র 32,900 টাকা। 32,900 টাকা পেয়ে 32,900 যাচ্ছেন টাকা কিন্তু চমৎকার চমৎকার ফ্রিজটা আমাদের কাছে নিতে পারবেন। Nice. এরপরে যে চলে যাচ্ছি মামুন ভাই, যারা একটু বড় ফ্রিজ চায়, যে ভাই আমাদের ফ্যামিলি বড়, অথবা অনেকে চাচ্ছে যে ভাই আমার কনভেকশনারি অথবা দোকানের জন্য ইউজ করব। Right. অনেকে আছে যে আপনার শপিং মলে ইউজ করে, যে আপনার
ঠান্ডা ঠান্ডা রাখার জন্য, পানি রাখার জন্য, অথবা অন্যান্য জিনিস দুধ রাখার জন্য, মানে যাদের হিউজ স্পেস লাগবে ফ্রিজের তারা মধ্যে কিন্তু ফ্রিজটা নিতে পারবেন। দেখেন অনেক চমৎকার একটা ফ্রিজ, খুবই চমৎকার। আর আগে একটু কালারটা দেখাই, ব্ল্যাকের ভিতরে ফুলটা দেখছেন আমি ভাই? বলছি না সব নতুন নতুন প্রোডাক্ট। আপনারা কি আমার ভিডিওগুলো যারা ফলো করেন তারা কি এই গ্রাফিক্স দেখছেন আগে? হ্যাঁ দেখেন, আমি শিওর দেখেন নাই। এবং কি মামুন ভাই সাইডে যে ডিজাইনটা দেখছেন, ডিজাইনটা অনেক সুন্দর করছে, খুবই চমৎকার অসাধারণ ডিজাইন থাকবে, এবং কি আপনার খুবই চমৎকার অসাধারণ। একটু ভিতর অংশটা দেখাই মামুন ভাই, দেখলে কিন্তু আপনি দেখেন জায়গা দেখলে মাথা নষ্ট। দেখেন ওই যে ভাইয়া কিন্তু একটা কথা বলছে, হ্যাঁ মানে হিউজ স্পেসের কথা বলছে। দেখেন আপনার ডিপ অংশটা দেখেন কত জায়গা, আপনি কি রাখতে চান ভাই, আপনার যা মন চায় তাই রাখতে পারবেন। আচ্ছা আমি একটা ফ্রেমে আপনি বলে শেষ করতে পারবেন না। এই দেখেন হিউজ। আরেকটা জিনিস ভালো লাগছে ভাই, কারণ ভাই সাইডে যে পকেটগুলো আছে না, এটা দেখেন অনেক অর্গানাইজ করা। কিন্তু আপনি ডোরের পকেটে যদি রাখতে চান কিছু, আপনি এর ভিতরে রাইখে শেষ করতে পারবেন না। দেখেন কত কিছু, দেখেন কত কিছু। আমরা ডিম করে কত রাখবেন ভাই কোন? অনেক রাখা যাবে। আপনি 30 পিসের বেশি ডিম কিনেন ভাই বাজারে যায় ভাই? না ভাই, এটা একসাথে এই দেখেন এনো 1 কেজি ডিম রাখতে পারবেন, পুরো 1 কেজি ডিম বেশি রাখতে পারবেন এই জায়গায়। দেখেন ভেজিটেবল ডয়টা একটু দেখেন মামুন ভাই, খুবই চমৎকার অসাধারণ। হ্যাঁ ট্রান্সপারেন্ট করছে, আর উপরটা কিন্তু টেম্পারড গ্লাস দেয়া। এবং কি আমাদের প্রত্যেকটা ফ্রিজ কিন্তু ফুড গ্রেড প্লাস্টিক মেটারিয়াল ইউজ করা, যেটা আপনার খাবারকে মানে সুগন্ধ রাখবে এবং গন্ধমুক্ত রাখবে। এবং কি এটা কিন্তু 100% কভার কন্ডেন্সার। হ্যাঁ ফুড গ্রেড প্লাস্টিক মেটারিয়াল ইউজ করা, খুবই চমৎকার ফ্রিজটা। আর 600 গ্যাস পরিবেশ বান্ধব থেকে আমি আপনাদের দেখাই। দেখেন ফ্লাওয়ারটা ব্ল্যাকের মধ্যে কত সুন্দর ফিটা আছে। তো মামুন ভাই ফ্রিজটা কোম্পানি মার্কেট প্রাইস 46100 টাকা। 46100 টাকা আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র 36900 টাকা। আচ্ছা 36900 টাকা। পারুল ভাই একটা কথা আছে আমার, আপনি অলরেডি দুইটা ফ্রিজে কিন্তু কুইজ দিয়ে দিচ্ছেন। জি ওইগুলো অনেক কঠিন ছিল ভাই, আমার কাছে মনে হচ্ছে এটা অনেকে পারবে। আপনি এটা তো দিয়ে দেন ভাই। চাইছেন ভাই? রাইট, মানে এটা যে বলতে পারবে সে একটা গিফট পাবে ভাই। এই ফুলের নাম কিন্তু আমাদের কার্টুনের গায়ে লেখা আছে, ঠিক আছে? আপনি চাইলে এটার আইটেম কোড লিখে মানে লেখা দিকে হ্যাঁ আপনার মিলাই নিতে পারবেন যে আপনার কথাটা কি রাইট আছে। সলিউশনও দিয়ে দিচ্ছে ভাই, রাইট আছে না? অনেকে বলতে পারে যে ভাই আমি তো যদি ঠিকটাও কই তাহলে আপনি বলবেন যে না, পুরস্কার না দেওয়ার জন্য যে না ঠিক নাই। তো এই জন্য এটার প্রত্যেকটা ফ্রিজে আইটেম কোড দেওয়া আছে, বারকোড দেওয়া আছে। হ্যাঁ এই বারকোড মিলে রেখে ওই জায়গায় কিন্তু দেখবেন নামা দেওয়া আছে, এটা কালার অথবা ফুলের নাম দেওয়া আছে, ঠিক আছে? তো এই জায়গায় আপনি মিলে যদি এটা বলতে পারেন, ঠিক আছে, আমরা চেক করে যখন দেখবো যে না আপনার কথা রাইট আছে, সেক্ষেত্রে আপনি একটা পুরস্কার নিয়ে যাবেন আমাদের শোরুম থেকে, ফ্রিজের সাথে পুরস্কার ফ্রি। বাট একটা কথা মাথায় রাখেন, এটা সবার জন্য না। যারা ফ্রিজ কিনতে শপে আসবেন জাস্ট তাদের জন্য, বা অথবা যারা অনলাইনে অর্ডার করবেন তারাও এর মধ্যে থাকবেন, ঠিক আছে? বাট কথা হচ্ছে ফ্রিজ কিনতে হবে আপনাদের। তা মামুন ভাই এই ফ্রিজটা এত বড় একটা ফ্রিজ, চিন্তা করছেন আপনি এত একটা বড় একটা ফ্রিজ, 46100 টাকা মার্কেট প্রাইস, সেটা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 36900 টাকা। অনলি 36000? 36900 টাকা, এত বড় একটা ফ্রিজ চিন্তা করছেন ভাই? এটা তো হিউজ বড় ফ্রিজ। ভীষণ আছে দেখেই কিন্তু ভাই এত কমে মানুষ প্রোডাক্টগুলো নিতে পারতেছে। জি ভাই, বাংলাদেশে এটা পপুলার ব্র্যান্ড, সুনামধন্য একটা কোম্পানি, ভীষণ ব্র্যান্ড, এটা মানতে হবে ভাই, এটা মানতে হবে। জি এরপর দেখেন আটা চমৎকার একটা ফ্রিজ, আপনার 330 লিটার, ঠিক আছে? 330 লিটার গ্লুজ ভলিউম, এটা 345 লিটার। হ্যাঁ এই দেখেন 345 লিটার। আর এত বড় একটা ফ্রিজ, এটা ওয়াট দিছি কত জানেন ভাই? মাত্র 125 থেকে 130 ওয়াট। মানে আপনি সর্বোচ্চ 150 টাকার উপরে কারেন্ট বিল খাবেন, এত বড় একটা ফ্রিজ। চিন্তা করছেন আমার রুফি দিয়ে ভাই। দেখেন আমি দাঁড়ান ভাই, দাঁড়ান আমি একটু দেখাই দেই। দেখেন কি বড় ফ্রিজ দেখছেন ভাই, আরে ঢুকায় রাখা যায়। আমি কিন্তু অনেক আল্লাহর রহমতে আপনাদের তো আমি অনেক হাইট, ঠিক আছে? কিন্তু দেখেন আপনার আমার ফ্রিজটা কিন্তু আমার থেকে আরো হাইট, অনেক হাইট। চিন্তা করছেন? তো ফ্রিজটা দেখেন খুবই চমৎকার, ব্ল্যাকের ভিতরে আপনি ফুলটা দেখেন খুবই চমৎকার, এবং কি সাইডের ডিজাইনটা দেখেন খুবই অসাধারণ। দেখেন ভাই এটাতে ভালো লাগছে কি জানেন, এটাতে ফুল দিছে দুই কালারের ভাই। ফুলটা এটা দেখেন, আপনি কালারটা দেখেন, আপনি যদি কালারটা দেখেন মনে হচ্ছে যে এটা কাঁচা আছে, এটা পেকে গেছে, ঠিক আছে? খুবই অসাধারণ। দেখেন এই যে জায়গায় দেখেন আপনার ফুলটা, এটা মেসিংটা দেখেন, এই গ্লাসটা যে গ্যাপটা দেখেন আপনার, এটা যে মিলাইছে দেখেন কত চমৎকার ভাবে। দেখেন খুলে দেখাই না ভাই? ওকে খুলে দেখে। এই দেখেন এটা ভিতর অংশটা দেখেন, উপরেরটা নরমাল অংশ, নিচেরটা ডিপ অংশ। ভাই এটা ড্রয়ার গুলো দেখলে মনটা একদম জুড়ে যায় ভাই। দেখেন এত বড় ড্রয়ার দিছে, আর এত হেভি ভাই, ভারী কত দূরে দেখেন না একটু মামুন ভাই? আসলে অনেক ভারী ভাই, অনেক ওয়েট, দেখছেন অনেক হেভি আছে। অরিজিনাল প্রোডাক্ট হাতে নিলে কিন্তু বোঝা যায় কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে? আর এটা যে ভাই এই যে ডয়টা আছে না, এটা কিন্তু চাক্কা ইউজ করা আছে ভাই, বুঝছেন? এটা যখন ঢাকা দিবেন না খুবই চমৎকার ভাবে লেগে, দেখেন আপনার এই যে আনতে লাগাবেন, দেখেন আমি দেখা দিই, এই দেখেন এখানে দুইটা চাক্কা ইউজ করা আছে, ঠিক আছে? এই চাক্কা যখন আপনি ধরবে দেখেন আপনি একদম চমৎকার হবে, জায়গা ইজিলি ঢুকে যাবে। জি সবগুলো ডয়ের চাক্কা দেওয়া আছে। দেখেন এই যে আমি চাক্কাটা একটু দেখাই দিই, একটু দেখাই বাইরে, এই দেখেন চাক্কা দেওয়া আছে, ঠিক আছে? আপনার যত ওয়েট থাকুক না কেন, আপনি যখন মাল আপনার যত কিছু মাছ মাংস ভরে লোড করে রাখেন, সেক্ষেত্রে কিন্তু আপনি খুবই ইজিলি ভাবে খুলতে পারেন, ইজিলি ভাবে লাগাই, মানে আপনাদের খুব বেশি প্রেসার ক্রিয়েট করতে হবে না। এই দেখেন স্মুথলি চলে যাবে, দেখছেন? ঠিক আছে, একদমই স্মুথ, খুবই চমৎকার অসাধারণ ফ্রিজটা।
একটু দেখেন আপনার এটা ভেজিটেবল দেন ড্রয়ারটা দেখেন, এটা যে ভেজিটেবল অথবা আপনার ফুড রাখবেন দেন, খুবই চমৎকার অসাধারণ দেখেন। হ্যাঁ গ্রাফিক্সটা দেন খুবই চমৎকার, এবং কি যে ভিতরে উপরে যে ডোরের ভিতরে দেন পকেটগুলো দেন খুবই চমৎকার অসাধারণ, ঠিক আছে? অসাধারণ। তো মামুন ভাই ফ্রিজটা কিন্তু খুবই চমৎকার অসাধারণ ছিল। তো এই ফ্রিজটা কোম্পানির মার্কেট প্রাইস 50,900 টাকা মামুন ভাই। 50,900 টাকা হচ্ছে এর অফিসিয়াল প্রাইস। হ্যাঁ আমরা ডিসকাউন্ট রাখতেছি মামুন ভাই মাত্র 40,720 টাকা। অনলি 40,720 টাকা। হ্যাঁ এটা কিন্তু আপনার 345 লিটার একটা ফ্রিজ, গ্লুজ ভলিউম হলে 345, নেট ভলিউম 330 লিটার, ঠিক আছে ভাই? এক কথায় হচ্ছে যারা এখনো বাংলাদেশের বুকে যৌথ ফ্যামিলিতে বসবাস করেন তাদের জন্য এক কথায় অস্থির একটা ফ্রিজ। এই দেখেন আপনি এই ফ্রিজটা দেখেন, আরে বাবা রে বাবা, আরে ভাই এইটা মনে হয় সবচেয়ে বড় ফ্রিজ ভাই। ভাই দেখছেন ভাই, সিঙ্গেল ফ্রিজের ভিতরে সিঙ্গেল ডোরের ভিতরে সবচেয়ে বড় ফ্রিজ এটা মামুন ভাই। দেখেন কত দেখছেন বড় ভাই, এটা। মামুন ভাই আমি একটু দাঁড়াই, দেখেন দেখছেন মামুন ভাই, ভাইয়ারে কি ইজিলি ঢুকাই দেওয়া যাবে না? একদম ইজি। একদম মামুন ভাই একদম 2 ঘন্টা করে ঢুকাই দিবেন খালি, রাইট, ঠিক আছে ভাই? তো আমারও পারবেন, দুটোই ঢুকাই দেওয়া ভাই, যাবে। একটার ভিতরে আপনি ঢুকবেন, একটার ভিতরে আমি ঢুকবো ভাই, তাও জায়গা থাকবো ভাই, বুঝছেন? সিরিয়াসলি এই দেখেন আপনি একটু ডোরে দেখেন মামুন ভাই, একটু ডিফের ডোরের ভিতরে দেখেন পকেট দেওয়া আছে, নরমাল ডোরে কিন্তু পকেট দেওয়া আছে, প্রত্যেকটা ফ্রিজ কিন্তু কিউসি পাস দেওয়া আছে, ঠিক আছে? আমি একটু কাছ থেকে দেখাই আপনাদের, এই দেখেন। হ্যাঁ কোয়ালিটি প্রোডাক্ট আপনারা চোখ বন্ধ করে নিতে পারেন, আর যাদের বড় লাগবে তারা তো অবশ্যই ব্যাক টু ব্যাক আমরা 2-3টা দেখাইছি, এগুলো নিতে পারেন। হ্যাঁ পারবেন, অনেক জায়গা আছে। অনেক আপনি এই ফ্রিজ যদি বাসা নেন আলাদা কেনার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নেই, কোনো ঠিক আছে? দরকার নেই। এটা কোম্পানি মার্কেট প্রাইস 51,900 টাকা। 51,900 টাকা আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র 41,500 টাকা। 41,500 টাকা। আর কি চান মামুন ভাই বলেন? ভাই মানে আপনি যে প্রাইসগুলো দিয়েছেন দিস ইজ দ্য বেস্ট প্রাইস। আর এই প্রাইসের মতো আপনারা যারা ফ্রিজ কিনতে যাচ্ছেন, আমার মনে হয় ভীষণ ছাড়া আর কোনো কোম্পানি এখন পর্যন্ত অফার করতেছে না এই প্রাইসের মধ্যে। আর একটা কথা বলি মামুন ভাই, এটা কিন্তু একটা ট্রাস্টেড শপ, আপনার একদম বিশ্বাস করে আপনার বিশ্বাসের উপরে প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন অথবা এসে দেখে নিতে পারবেন। যারা অ্যাকচুয়ালি ওই ডাবল ডোর ফ্রিজটা নিতে চান একদম বেস্ট প্রাইসের মধ্যে, সেটা কিন্তু পারস ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। আপনারা একটু নক দিয়ে রাখবেন, হ্যাঁ? জি। অ্যাভেলেবেল হইলে কিন্তু আপনারা ইনশাআল্লাহ নিতে পারবেন। আর ওই ফ্রিজটা হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে ডাবল ডোরের মধ্যে সবচেয়ে বেস্ট প্রাইসের মধ্যে একটা ফ্রিজ। তো মামুন ভাই অনেকেই আছে যারা আপনারা অর্ডার করতে চান, তারা কিন্তু অবশ্যই স্ক্রিনের নাম্বার আছে, চাইলে স্ক্রিনের নাম্বারে কিন্তু ফোন করে অর্ডার করতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো আছে, চাইলে আপনি ভিডিও কলে দেখে পাস করতে পারবেন। তো আজকে এই জায়গায় বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।